আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পারবেন গ্রামে শিক্ষিত মুরগি কেউ হাত থেকে চাল খায়। আসো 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 আসো, নাও নাও। দেখেন কীভাবে মুরগির বাচ্চা চাল খাইতেছে। আসো, খাও খাও খাও। দেখেন কীভাবে খায়, দেখেন বড়টা। ও আস্তে আস্তে আস্তে, বাবা রে বাবা, হাতের মধ্যে কামড় দেয়। নেও নেও নেও, এই যে এই যে খাও খাও খাও। এই হচ্ছে গ্রামের মুরগি। এই মারামারি কেন? নেও নেও নেও। আফান ডাক দেও তো, মুরগির ডাক দেও তো। আয় আয়, তুই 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 আয় আয়, ডাক দাও ডাক দাও ডাক দাও। দেখো কিভাবে খাইতেছে। ওরে বাবা, আস্তে, হাত ফাটাই লাইতেছে। ছাগল আইছে, দেখো না, ছাগল আইছে খাইতে। তোমার মুরগিগুলা ডাক দাও, জোরে জোরে ডাক দাও। দেখো দেখো কত সুন্দর মুরগি হাত দিয়ে খাইতেছে, দেখছো? হ্যাঁ, আদর দাও তো, মুরগির আদর দাও, হাতে দাও, হাতে। এভাবে দুষ্টামি করে কেন? দেখো মুরগি কত সুন্দর। আফান, তোমার মুরগিগুলা ডাক দাও। ছোট ভাই আফান মুরগিগুলা ডাক দিতেছি কিভাবে দেখেন। তোমার হাতে নাও, তোমার হাতে নাও, হাতে নিয়ে মুরগি দাও। হ্যাঁ, এমনি ধরে থাকো। যাও যাও যাও, এই যে এখানে দাও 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 দাও, মুরগির দাও। যাও, ওই যে ওইখান থেকে খাও। দেখেন ছোট ভাইয়ের হাত থেকে মুরগি কিভাবে খাইতেছে। ব্যথা হয়েছ? ছোট ভাই ভয় পাইতেছে। এই যে দেখো দাদার হাত থেকে খাই কেমনে, দেখো। এই যে ভাইয়ের হাত থেকে খাইতেছে। নাও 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 নাও। গ্রামের শিক্ষিত মুরগিরা কীভাবে হাত থেকে খায়। এগুলো হচ্ছে চাইলের ছোট ছোট দানা, খুদ। নাও, তোমার হাতে দাও দাও, হাত দাও, হাত দাও, এখানে হাত দাও। হাত থেকে ফালাই কে? হাতের মধ্যে দাও, এই যে এমনি দাও দাও দাও, নিচে করে ধরো হাত। মুরগি হাত খেয়ে নিল, মুরগি হাত খেয়ে নিল বলে। ছোট ভাই মুরগিরে কিভাবে খাওয়াইতেছে চাইল, দেখেন। আর হাতের মধ্যে ঠোকর দেয়ার লেগে ভয় পায়। দেখেন মুখার মধ্যে নিচে এখন। দাদা মুরগির আদর করো তো, ভাইয়া মুরগির আদর করো। এই যে আয় আয় তুই। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটিতে লাইক দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।